দূরের এক ছোট্ট গ্রামে থাকত এক গরিব ছেলে। তার নাম ছিল রঘু। গ্রামের শেষ প্রান্তে বাঁশ ঝাড়ের পাশে ছিল তার ছোট্ট একটা মাটির বাড়ি। বাড়িটার চাল খড়ের, বৃষ্টি হলেই টুপটাপ করে জল পড়ত। তবু রঘুর মুখে কোনোদিন অভিযোগ শোনা যায়নি। ছোটবেলা থেকেই রঘু কষ্ট করে বড় হয়েছে। বাবা মা অনেক আগে। একদিন গ্রামের লোকজনের কথায়, আত্মীয়দের জোরে রঘুর বিয়ে হয়ে গেল। মেয়েটির নাম মাধবী। মাধবী ভেবেছিল গরিব হলেও সংসারটা হয়তো ঠিকই চলবে। বিয়ের প্রথম কয়েকদিন সব ঠিকই ছিল। মাধবী নতুন সংসার, নতুন মানুষ, সবকিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল। কিন্তু কিছুদিন যেতে না যেতেই মাধবী বুঝতে পারল এই সংসারে টাকা নেই। চাল ডাল কিনতে সমস্যা, নতুন কাপড় তো দূরের কথা, ঘরে নেই ঠিকমতো আসবাব। রাতে বাতাস ঢুকলে ঘরের কুপির আলো নিভে যায়। মাধবীর মন ভারী হতে লাগল। সে রঘুকে বলতে লাগল, এই গরিব ঘরে আর কতদিন থাকবো? তোমার তো কিছুই নেই। এরপর থেকেই শুরু হলো অশান্তি। প্রতিদিন ছোট ছোট কথা নিয়ে ঝগড়া। রঘু চুপ করে থাকত, কিছু বলতো না, কিন্তু তার বুকের ভেতরটা ভেঙে যাচ্ছিল। সে ভাবত, আমি চেষ্টা তো করছি, তবু কেন সব দোষ আমার? একদিন ভোরে সূর্য ওঠার আগেই রঘু কাঁধে ঝোলা নিয়ে বেরিয়ে পড়ল কাজের খোঁজে। কখনো ইট ভাটায়, কখনো শহরের নির্মাণ কাজে, কখনো রিক্সা চালিয়ে দিনরাত খেটে সে টাকা জমানোর চেষ্টা করত। রাতে ক্লান্ত শরীর নিয়ে ফিরে এসে দেখত মাধবীর মুখে হাসি। এক রাতে প্রচণ্ড বৃষ্টি হল। মাটির ঘরের চাল চুইয়ে জল পড়ছে। মাধবী কাঁদতে কাঁদতে এই ঘরে আমি আর থাকতে পারছি না বলল। রঘু কিছু বলল না। সে চুপচাপ বাইরে বেরিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রইল। বৃষ্টির জলে তার চোখের জল মিশে গেল। সেই রাতেই রঘু মনে মনে শপথ করল, আমি হার মানব না। সে শহরে পুরোপুরি কাজ নিতে চলে গেল। মাসের পর মাস কঠিন পরিশ্রম করল। খাবার কম খেল, ঘুম কমালো। ধীরে ধীরে সে কিছু টাকা জমাতে পারল। একদিন রঘু ফিরে এলো, হাতে কিছু টাকা, চোখে নতুন স্বপ্ন। সে মাধবীকে বলল, আমি ধনী নই, কিন্তু আমি চেষ্টা ছাড়ব না। তুমি যদি আমার পাশে থাকো, এই মাটির বাড়িটাই একদিন পাকা হবে। মাধবী প্রথমবার বুঝতে পারল, গরিব হওয়া অপরাধ নয়, হাল ছেড়ে দেওয়াই আসল হার। তার চোখ ভিজে উঠল। সেদিন থেকে মাধবী রঘুর পাশে দাঁড়াল। অশান্তি কমে গেল। মাটির বাড়িটা ধীরে ধীরে ভালোবাসায় ভরে উঠল। কারণ টাকা দিয়ে ঘর বানানো যায়, কিন্তু সংসার টিকে থাকে বিশ্বাস আর ধৈর্যে।